একবার এক বউ চিনি গলিয়া ডালগোনা ক্যান্ডি বানাতে থাকে, তখনই তার ছেলে সেখানে আসে। মাম্মি, ক্যান্ডি বানানো হয়ে গেছে। চুপ করে থাক, প্রতিদিন ক্যান্ডি আর ক্যান্ডি। নিজের কিপটে বাবার কাছে টাকা চেয়ে কিনে খেতে পারিস না? আরে মাম্মি, আমি তো বাবার কাছে অনেকক্ষণ আগে 10 টাকা নিয়েছি, বেকার বেকার কেন খরচ করব? বাবা ছেলে দুজনেই হার কিপটে। তারপর বউ কিছুক্ষণ পর ক্যান্ডি বানিয়ে ছেলের কাছে নিয়ে যায়। নিজের কিপটে বাবার মতো একদম হওয়ার চেষ্টা করবি না, না হলে মারতে মারতে তোর অবস্থা খারাপ করে ফেলবো। আরে মাম্মি, আমার দাদু ছিল কিপটে, আমার বাবা হলো হার কিপটে, আর আমি হব মহা কিপটে।